দেখ এইখানে যে তারের কালারটা এসছে, এখানে হচ্ছে হোয়াইট অরেঞ্জ, তারপরে হচ্ছে অরেঞ্জ, তারপরে হচ্ছে এই যে সাদা যে ডটের জায়গাটা, যে ফাঁকা জায়গাটা রয়েছে, এটা হচ্ছে হোয়াইট অরেঞ্জ। তো এইটাকে 1 নম্বর আমরা ধরছি, তারপরেটা হচ্ছে যে অরেঞ্জ রয়েছে এইটাকে হচ্ছে 2 নম্বর ধরছি। আমাদের সিসিটিভি ক্যামেরার ক্ষেত্রে কিন্তু এই কালারের তারগুলো যখন কলেজ খুলবে তখন দেখতে পাবি। তো এইটা হচ্ছে গিয়ে হোয়াইট গ্রিন, এইটা হচ্ছে গ্রিন, তারপরে মাঝখানে ফাঁকা জায়গাটা হচ্ছে ওই জন্য হোয়াইট গ্রিন বলা হচ্ছে। তারপরটা এইখানটা হচ্ছে ব্লু আছে, তারপরেরটাই এখানে এইটা 4 নম্বর, তার মানে 1 2 3 এই 4। এটা যদি আমরা এরকম ভাবে লিখি, এইটা হচ্ছে 1 নম্বর, তারপরেরটা হচ্ছে 2 নম্বর, তারপরেরটা হচ্ছে 3 নম্বর, এইটা হচ্ছে 4 নম্বর, এইটা হচ্ছে 5 নম্বর, তারপরেরটা হচ্ছে 6 নম্বর, এটা 6 নম্বর, এইটা হচ্ছে 7 নম্বর, আর এইটা হচ্ছে 8 নম্বর। এইখানে 1 2 আর 3 আর এই যে 6, এই কটা তার দিয়ে আমাদের হচ্ছে ডেটা যায়। ঠিক আছে, কি বললাম বুঝতে পারলি? 1 2 3 আর 6, তার মানে 1 নম্বর হচ্ছে এইটা 1 নম্বর, এইটা 2 নম্বর, এই হচ্ছে 3 নম্বর, আর এই হচ্ছে 6 নম্বর। এই আমরা হোয়াইট অরেঞ্জ দিয়ে তোর 1 নম্বর হচ্ছে, অরেঞ্জ দিয়ে তোর 2 নম্বর হচ্ছে, আর হোয়াইট গ্রিনে 3 নম্বর, আর হচ্ছে ডিপ গ্রিন যেটা রয়েছে সেটাতে 6 নম্বর। এইগুলো আমাদের ডেটা যায়, বুঝতে পেরেছিস? তো এইটা হচ্ছে আমাদের ডেটার জন্য দেয়া আছে। এরপরে দেখ, আমরা যদি দেখাই এই জায়গাটা, তো যেটা মুছে এই জায়গাগুলো, এবার দেখ এখানে কমিউনিকেশনের জায়গাটা দেখিয়েছে। এইখানে দেখ, এখানে যে সেন্ডার রয়েছে আর একজন রিসিভার রয়েছে, এইটাই তুই পরে পাবি টিএক্স আর এক্স। আমরা এইটা কি আমরা বলছি জানিস তো, একটা হচ্ছে টিএক্স টার্মস আর একটা হচ্ছে রিসিভ। টিএক্স আর এক্স, এই টার্মস রিসিভ, এইটাই আমরা যখন করাবো তখন তোরা দেখতে পাবি একজন হচ্ছে সেন্ডার, সেন্ডার, আর একটাকে বলা হচ্ছে রিসিভার। তো এটা আমরা যখন মাইক্রো কন্ট্রোলার দেখাবো, যখন আর্ডিনো করাবো, তখন আমরা দেখতে পাবো এইখানেও ওখানেও টিএক্স আরএক্স জিনিসটা দেয়া আছে, টিএক্স কোনটা আরএক্স কোনটা দেয়া আছে। তাহলে দেখ এই জায়গাটাতে আমাদের অরেঞ্জ দিয়ে করেছে, এটা কিন্তু হোয়াইট অরেঞ্জ। এই জায়গাটা হচ্ছে হোয়াইট অরেঞ্জ, তারপরটা অরেঞ্জ, তারপরটা হচ্ছে হোয়াইট গ্রিন, আর এই 6 নম্বর যেটা দেখ, 1 2 3, 1, ভালো করে খেয়াল কর, 1 2 আর 3, 1 2 আর 3 আর 6, এই তিনটে হচ্ছে ডেটার জন্য দেয়া আছে। 1 নম্বর 2 নম্বর 3 নম্বর আর 6 নম্বর হচ্ছে সব দেখ ডেটার জন্য। আর বাকি যেটা হচ্ছে গিয়ে হোয়াইট, এটা যেটা হচ্ছে ডিপ ব্লু আছে, এটা কিন্তু ব্লু, ব্লু আর হচ্ছে হোয়াইট ব্লু, এইটা হচ্ছে প্লাস প্লাস দেয়া রয়েছে। আমাদের যদি অন্য কোনো জিনিস যদি না থাকে, তাহলে এইখানে এই দুটো তারকে আমরা প্লাস হিসাবে ইউজ করব, আর এইখানে যেটা রয়েছে অরেঞ্জ, এই হোয়াইট ব্রাউন, এই হোয়াইট ব্রাউনটাকে
আমরা মাইনাস হিসাবে ইউজ করব, এইটা এখানে দেখিয়েছে। তো এই জায়গাতে ধর আমরা এরকম করতে পারি যে এই যে যেখানে ধর ক্যামেরাতে আমাকে সাউন্ড নিয়ে যেতে হবে, তখন আমরা করতে পারি কি যে এই যে এটা কি অ্যাকচুয়ালি ব্লু আছে, ডিপ ব্লু আছে, আমি লিখে দিচ্ছি দেখ, BLU, এটা ব্লু আছে, আর এইটাকে হচ্ছে হোয়াইট ব্লু, WHITE, হোয়াইট ব্লু, BLUE, এই হোয়াইট ব্লু, এইটা দিয়ে তখন আমরা সাউন্ড নিয়ে যেতে পারি। আর এই জায়গাটাকে আমরা তখন তোর হচ্ছে কি পাওয়ার সাপ্লাই হিসাবে কাজ করতে পারি। তো এইটাই হচ্ছে আমাদের সিসিটিভি ক্যামেরাতে যখন এটা হচ্ছে নেটওয়ার্ক এনভিআর ক্ষেত্রে আমরা ইউজ করব। আর এইটা দেখ, এইটা কিন্তু তোদের বলিনি, এইটা হচ্ছে এটা সুইচ। সুইচ মানে এখানে তোর ওই যে রাউটারের পেছনের দিকে ল্যান কানেকশন যেটা ছিল, তো এখানেও ঠিক সেরকম, এখানে একটা পোর্ট দিয়ে তোর ঢুকবে, মানে হচ্ছে ইন্টারনেটের কানেকশনটা ধর আসবে, আর এইটা থেকে তোর একই পরিমাণ লোকাল এরিয়া নেটওয়ার্ক কানেকশন করতে পারবি। তো এই জন্য এটা সুইচ বসানো থাকে। আমাদের কলেজেও দেখবি সিঁড়ির মাথায় ঠিক এরকম একটা বাস্ক বসানো আছে, দেখবি খেয়াল করবি সিঁড়ির মাথাটায় যেখানে দোতলার দিকে উঠছিস সেখানে দেখবি এরকম একটা কালো মতো বাস্ক বসানো আছে। যারা ইলেকট্রিক্যাল স্টুডেন্ট ছিলিস তারা তো এটা ওয়্যারিংও করেছিস, তোরা জানবি। তো এইখানে কি হচ্ছে, সমস্ত রকমের ক্যামেরার ইনপুট গুলো এই জায়গায় RJ45 এর জায়গাতে ইনপুট হবে। আচ্ছা, আমি এখন এটা মুছে দিলাম। আচ্ছা, এবারে দেখ, এই যে এটা হচ্ছে গিয়ে সরু তার দিয়ে করা থাকছে। এবার তারের দেখবি অনেক সময় যেখানে যারা ইলেকট্রিক্যালে আছিস বা আমাদের সমস্ত জায়গাতে তারের কিন্তু একটা জায়গায় ময়েশ্চার পড়লে, এগুলো তো কপারের তার, আর RJ45 ক্লিপ তোরা দেখেছিস কিরকম ভাবে RJ45 ক্লিপ হয়। RJ45 তোরা দেখেছিস, তবু আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে একটা RJ45 ক্লিপ দেখাচ্ছি, RJ45 এইখানে দেখ RJ45 ইন্টারনেট, এই দেখ, এখানে আমি তোদেরকে স্ক্রিনটা শেয়ার করছি, এখন দেখতে পাবি। দেখ, তোদের স্ক্রিনের মধ্যে চলে এসছে এই যে হচ্ছে RJ45। এই যে RJ45 এর এই যে মুখগুলো রয়েছে, এর আগের ছবিতে তোদের আমি দেখিয়েছিলাম, এই যে ক্লিপ গুলো থাকছে, এই ক্লিপ গুলো কিন্তু বাতাসের যে ময়েশ্চার থাকছে এই জায়গাগুলোতে, এই আমি একটা বড় করছি, এই যে জায়গাটা আছে দেখ, এই জায়গাটাতে এটা হচ্ছে সম্পূর্ণ কপারের তৈরি, এইটা হচ্ছে পুরোপুরি কপারের, এটা হচ্ছে কপারের তৈরি আছে। এই জায়গাটা ওই পোর্ট গুলোর মধ্যে বসানো থাকছে, এটা CU লিখেছি আমি। তো এই পোর্টটার মধ্যে কি হচ্ছে, ময়েশ্চার পড়ে যাচ্ছে, তো সেইখানে অসুবিধার সৃষ্টি হবে মানে কানেক্টিং করতে। তো তাই জন্য এখানে যেটা করতে হবে যে এই জায়গাটাতে এই কেবিল গুলো ঠিকঠাক 8টা তার ঠিকঠাক পাচ্ছে কিনা, তার জন্য আমাদের একটা টেস্টার আছে। আমরা যখন ইলেকট্রিক্যালের কাজ করতে যাই তখন যেরকম আমাদের একটা টেস্টার থাকে, এখানে আমাদের এটা হচ্ছে ল্যান কেবিল টেস্টার বলে। ল্যান কেবিলের টেস্টার আমি ছবি দিয়েছি তোদের, এইবার দেখতে পাবি ল্যান কেবিল টেস্টার কিরকম ছবি হয়। দেখ স্ক্রিনে এখন তোদের কাছে যেটা গেছে, এইটা হচ্ছে একটা ল্যান কেবিল টেস্টার। এইটা হচ্ছে দেখ কিরকম ভাবে চলে, তোদের স্ক্রিনের মধ্যে ছবি গেছে দেখতে পাবি। ল্যান কেবিল টেস্টার আমাদের কলেজে যেটা আছে ঠিক এই কালারটা আছে, কলেজ যখন খুলবে তোদের দেখিয়ে দেবো।